হ্যালো ফ্রেন্ডস, আমি গৌতমী আর আপনারা দেখছেন গৌতমী ফার্স্ট ব্লগ। আজ আমি বর্ষার কেয়ার কী করে করতে হয় সেটা আজ আমি দেখাবো। এই বর্ষাতে আমি ফাঙ্গিসাইড ইউজ করব। মিস্টার টপ 1 লিটার জলে 2 ফোঁটা। আজ আমি একটু ফাঙ্গিসাইড স্প্রে করব, কারণ বৃষ্টি পড়ছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তার আগের দিন বৃষ্টি হয়েছে। তাই জন্য আমি আজকে একটুখানি ফাঙ্গিসাইড স্প্রে করব, যেহেতু বৃষ্টি হয়েছে। তবে দেখাচ্ছি, চলুন। বর্ষার কেয়ার। পুরোটা ধুয়ে দিতে হবে। এটা আমার অ্যারাবিকাম। প্রতিটা গাছকে গোড়ায়, চারিদিকে, পাতায় টাতায় সব জায়গায় স্প্রে করছি ফাঙ্গিসাইড, যেহেতু বর্ষা পড়ছে এবং বর্ষা সারা রাত হয়েছে। আমি এদের বর্ষার মধ্যেই আমি পিঞ্চিং করে দিয়েছিলাম। তবে হ্যাঁ, ওই বর্ষার মধ্যে পিঞ্চিং করলে কিন্তু আপনাকে 3 দিন 4 দিন ধরে কিন্তু রোদ খাওয়াতে হবে। বৃষ্টি যেদিন পড়বে না সেদিনই কিন্তু আপনাকে পিঞ্চিং করতে হবে বা প্রুনিং করতে হবে, যাই করুন না কেন। বৃষ্টি যেন না পড়ে সেই দিন, বা সেই দিন থেকে 3-4 দিন। আর যদি বা বৃষ্টি পড়ে, আপনারা বাইরে বের করবেন না। 3-4 দিন ভিতরে রাখবেন শেডের নিচে। আমি এই কাটিংগুলো করেছিলাম, দেখি কি হয়। ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি একটু। বর্ষার সময় কেয়ার, সত্যি কথা, ফাঙ্গিসাইড দিতেই হবে। আমি 2 ফোঁটা ফাঙ্গিসাইড দিয়েছি। মিস্টার টপ। ফাঙ্গিসাইড সবসময় চেঞ্জ করে করে দেবেন, এক ফাঙ্গিসাইড দেবেন না সবসময়। এগুলোতে জল জমে বলে, ওই জন্য আমি একটু সাইড করে রেখেছি, কাত করে রেখেছি। কাত না করলে জল জমে যায়। ওই জন্য এগুলো এখন আমি ওঠাচ্ছি না। ওঠালে যদি রুটের ডিস্টার্ব হয়, ওই জন্য আমি এখন ওঠাচ্ছি না, কিন্তু কাত করে রেখেছি।
সব আমি প্রুনিং করে দিয়েছিলাম, সব স্প্রাউট এসে গেছে, সব ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এই বসার মধ্যেই করেছিলাম, আমি দেখিয়েছিলাম। কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে, অবশ্যই ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, যদি বা করেন ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এবং এটা দেখুন কত বড় হয়ে গেছে, এগুলো সব করে দিয়েছিলাম। এটা দেখুন কত বড় হয়ে গেছে, এই 15 দিন আগেই করেছি। তবে করে কিন্তু অবশ্যই আপনাকে ভিতরে রাখতে হবে, যদি বৃষ্টি পড়ে। আর যদি না বৃষ্টি পড়ে অবশ্যই 3-4 দিন কড়া রোদ খাওয়াতেই হবে, কড়া রোদ খাওয়াবেন। আর ফাঙ্গিসাইড অবশ্যই দিয়ে দেবেন সেই জায়গাতে। আর যদি পাতা করেন, এগুলো আমি পাতা করেছি, পাতা প্রুনিং করেছি এগুলোকে, এই যে এগুলো সব পাতা প্রুনিং করেছি, এগুলোকে কিন্তু সব ফাঙ্গিসাইড স্প্রে করেছি, সব পাতা প্রুনিং করে দিয়েছি। ফাঙ্গিসাইড স্প্রে না করলে কিন্তু সব ব্রাঞ্চ কিন্তু পচে যাবে, আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে। আমি রেডমিল গোল্ড ইউজ করি, আমি স্টার টপ ইউজ করি, আর একটা কি একটা মানে একটা M45। আমি যা করেছি সেটাই আমি শেয়ার করছি। তবে বর্ষাকালে প্রুনিং পিঞ্চিং করবেন না, আমি রিস্ক নিয়েই করেছি। সত্যি কথা বলতে গেলে কি, আমি সব রিস্ক নিয়েই করেছি। আর আশা করি ভয় নেই, তার কারণ আমার এই যে বড় হয়ে গেছে। তবে আমি সত্যি কথা ভিজাইনি, এদের জলেও বর্ষার জল খাওয়াইনি। আর আমি 4-5 দিন মোটামুটি আমি শেডের নিচে রেখেছি, রোদ যদি বৃষ্টি হয়েছে আর যদি রোদ হয়েছে, কড়া রোদ খাইয়েছি, মানে রোদে রেখে দিয়েছিলাম। আর আমি তো ফাঙ্গিসাইড দিয়েছি, রেডমিল গোল্ড দিয়েছিলাম, কারণ অন্য সাপে টাপে হবে না, ব্যাবিস্টিনেও হবে না, একটু কড়া ফাঙ্গিসাইড দিয়েছি। আশা করি আমার গাছগুলো ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সি ইউ।